ওয়েলকাম এভরিওয়ান। এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন জাস্টিসিয়া মাদারের কাজ কী, এটি খাবার নিয়ম কী এবং কোন কোন রোগে ব্যবহার করা হয়। জাস্টিসিয়া মাদার এটি ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া অর্থাৎ সর্দি কাশির ওপর খুবই ভালো ওষুধ এবং সর্বশ্রেষ্ঠ মেডিসিনও বলতে পারেন। যাদের ব্রঙ্কাসের মধ্যে প্রদাহ, ব্রঙ্কাসে অনেক কফ জমে থাকে, ইনফেকশান হয়, সাথে প্রচুর কাশি, সর্দি, নিঃশ্বাস নিতে গেলে ভীষণ কষ্ট হয়, তাদের জন্য এই ওষুধটি খুবই উপকারী। এটি খাবার নিয়ম 10 ফোঁটা করে দিনে 3 বার জলের সাথে অথবা চিকিৎসকের পরামর্শ